হ্যালো জনগণ, এটা সোনমার্গ ভ্যালি। আজ আমার মতো এখানে কতজন আনন্দ করছে সোনমার্গ ভ্যালি স্নোফলে। স্নোফলটা এত দারুণ যে আনন্দ উপভোগ করার মতোই। এই যে এখানে কিছু মানুষ দেখো উঠছে আর গান গাইছে, পাঞ্ছি বানু উড়তি ফিরু মস্ত গগন মে। ঠিক এভাবেই যদি জীবনটাও পাখির মতো উড়ে পুরো জীবনটাই কাটিয়ে দেওয়া যেত, তাহলে বোধহয় কোনো মানুষের জীবনেই আর অসুখ থাকতো না, সবাই শান্তিতে কাটাতো। আরে গাধা, সুখের বিপরীত দুঃখ হয়, অসুখ না। সরি যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। থ্যাংক ইউ অ্যান্ড টাটা।